হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আমরা একটা রাইমস বা কবিতা শিখব, ঠিক আছে? তা দেখতে পাচ্ছ, রাইমসটা শেখার আগে আমি একটা তোমাদের ছবি দেখাচ্ছি। ছবিতে কি দেখতে পাচ্ছি আমরা? আকাশটা দেখো কালো মেঘে ঢেকে আছে না? আর আকাশ থেকে কি পড়ছে? বৃষ্টি পড়ছে। আকাশ থেকে বৃষ্টি পড়ছে। আর দেখো দুই বন্ধু মিলে ওরা যাচ্ছে। আকাশ থেকে বৃষ্টি পড়ছে বলে এক বন্ধুর মাথায় কি নিয়েছে? ছাতা নিয়েছে, যাতে সে ভিজে না যায়, তাই না? আরেক বন্ধু আবার কি করেছে দেখো, এটা কি পরেছে? ও রেনকোট পরেছে। রেনকোট পরলেও আমরা যাতে বৃষ্টির জলটা আমাদের গায়ে লাগবে না, তাই ও রেনকোট পরেছে। আর কি করছে? দুজনে মিলে কি পরে আছে দেখো, গামবুট পরে আছে, যাতে পায়ে জল না লাগে, বৃষ্টির জলে যাতে পা ভিজে না যায়। তাহলে এটা একটা বৃষ্টির দিনের ছবি তোমরা দেখতে পাচ্ছ, তাই তো? তাহলে আমরা একটা বৃষ্টির দিনের একটা রাইমস পড়ি। যদি একটা আমরা রাইমস মুখস্থ করি, যদি আমি বলবো, তোমরা সেটা শুনে শুনে মুখস্থ করে ফেলবে, ঠিক আছে? তাহলে আমি শুরু করি রাইমসটা। রেন অন দ্য গ্রিন গ্রাস, রেন অন দ্য ট্রি, রেন অন দ্য হাউস টপ, বাট নট অন মি। রেন অন দ্য গ্রিন গ্রাস, রেন অন দ্য ট্রি, রেন অন দ্য হাউস টপ, বাট নট অন মি। কবিতাটা শুনলে তোমরা এটাকে শুনে শুনে মুখস্থ করবে। তাহলে এই কবিতাটাতে কি বলেছে? রেন মানে বৃষ্টি। রেন রেন বৃষ্টিকে কি বলে ইংলিশে? রেন। রেনগুলো কোথায় পড়ছে? রেন অন দ্য গ্রিন গ্রাস। এই যে গ্রাস মানে ঘাসের ওপরে রেন, বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে। রেন অন দ্য গ্রিন গ্রাস, রেন অন দ্য ট্রি। রেনটা কোথায়? বৃষ্টি কোথায় পড়ছে? গাছের ওপরেও পড়ছে। রেন অন দ্য হাউস টপ মানে রেন, বৃষ্টির ছোটাগুলো বাড়িগুলোর মাথাতেও পড়ছে। বাট নট অন মি মানে কিন্তু আমার গায়ে পড়ছে না। কেন না? আমি আমব্রেলা, ছাতা নিয়ে যাচ্ছি, আমি রেনকোট পরেছি, তাই জন্য বৃষ্টির জলটা আমার গায়ে পড়ছে না। তাহলে তোমরা শুনবে, এই কবিতাটা ভালো করে শুনেছো, শুনে এটাকে মুখস্থ করবে, ঠিক আছে? থ্যাংক ইউ। আগের দিন আমরা বলেছিলাম কবিতাটা রেন অন দ্য গ্রিন গ্রাস, রেন অন দ্য ট্রি, রেন অন দ্য হাউস টপ, বাট নট অন মি। আমরা কবিতাটা শিখেছি তো? তা আজকে আমরা সেই কবিতাটার ওপরে মনে রেখে আমরা আজকে একটা আমব্রেলা বানাবো। দেখো আমব্রেলা, আমব্রেলা, আমব্রেলাকে আমরা বাংলায় কি বলি? ছাতা, তাই না? তাই এই আমব্রেলাটা আমরা আজকে তৈরি করব। কি করে তৈরি করব দেখি আগে। এখানে দেখো মেঘ রয়েছে। আমরা এই কাজটা করতে পুরো আমরা কতগুলো কালার পেপার ইউজ করব। দেখো এখানে দেখো, এটা ব্ল্যাক কালারের পেপার, ঠিক আছে? এই ব্ল্যাক কালারের পেপার নেব। আর এটা কি কালারের পেপার? এটা রেড কালার, তাই তো? রেড কালারের পেপার নেব। আর এটা কি? ইয়েলো কালারের পেপার নেব। এই তিনটে পেপার দিয়ে আমরা কাজটা করব, ঠিক আছে? তা প্রথমে কি করব, আমরা এই পেপারগুলোকে, আমি ব্ল্যাক কালারের পেপার নিই, সেটাকে কি করব, এরকম করে ছিঁড়ে ছোট ছোট কুচি করে রাখবো, ঠিক আছে? ছোট ছোট করে আমরা কুচি করব। দেখো এখানে কুচি করে রেখেছি আমি আগে থেকেই আমার বাটিটাতে। তাহলে আমরা এরকম করে ছিঁড়ে নেব। এটা তোমরা সবাই নিজেরা ছিঁড়বে, হ্যাঁ? তা আমরা প্রথমে কি হয়, আকাশের মেঘটা যেটা দেখতে পাচ্ছি, দেখো সেই মেঘটা কি কালারের হয় না? ব্ল্যাক কালারের মেঘ দেখতে পাই না? আমরা বর্ষার দিনে কি দেখতে পাই? আকাশটা কালো মেঘে ঢেকে যায়। তাহলে আমরা কালো মেঘটা আগে করি। দেখো আমরা আঠা নিয়েছি, আঠাটা একটু বুলিয়ে দিই এখানে। এইবারে আমরা এই যে টুকরো পেপারগুলো এখানে আটকে দেবো। আমরা আটকে দিই চটপট করে। এইখানে সুন্দর করে ব্ল্যাক কালার দিয়ে আমরা কি করছি? মেঘ করছি। আকাশে যে কালো মেঘে ভরে যায় বর্ষাকালের আকাশ, সেই কালো মেঘ আমরা করে দিলাম। আবার এখানেও একটা মেঘ আছে, এই মেঘটাকেও আমরা করে দিই। তাহলে করে দিচ্ছি এখানেও একটা মেঘ। কালো পেপার দিয়ে আমরা এইখানে আটকে দেবো, আঠার উপরে জুড়ে জুড়ে আটকে দিই। তাহলে এখানে দেখেছো কালো মেঘ দিয়ে আমরা, এই কালো পেপার দিয়ে আমরা মেঘটা করে ফেললাম। এবারে কি করব, আমরা ছাতাটা বানাবো। ছাতাটা বানাই, ছাতা দিব আমরা প্রথমে আবার সেই আঠা আটকা দিয়ে আমরা আঠা দিয়ে এখানে বুলিয়ে দিচ্ছি। এরপরে আমরা পেপার, আমরা কি কালারের পেপার দিয়ে আমব্রেলা বানাবো? রেড কালার, লাল রঙের পেপার দিয়ে। দেখো লাল রঙের পেপারও আমরা এখানে কুচি কুচি করে এরকমভাবে ছিঁড়ে নিই। নিজেরা ছিঁড়বে তোমরা সবাই, মা বাবা তোমাদের হেল্প করে দেবে। দেখো এখানে কতগুলো রয়েছে রেড কালার পেপার, আমি আটকে দিই। তাহলে দেখো রেড কালারের পেপার দিয়ে আমি ছাতাটা বানিয়ে নিচ্ছি, ঠিক আছে? আমরা নিজেরা কিন্তু এরকম আঠা আটকে
তার উপরে পেপার কুচি করে তোমরা আটকে দেবে, ঠিক আছে? দেখো রেড কালার দিয়ে আমরা ছাতাটাকে বানাচ্ছি, ঠিক আছে? সুন্দর করে আটকে দেবে, যতটা সম্ভব পারবে সাদা রঙগুলো যেন দেখা না যায়, তাই তো? সাদা রঙগুলো যাতে না, আবার এখানটাও আটকে দেবো, এখানে আঠা লাগিয়েছি আমরা আগে থেকে, আমরা আরও লাগিয়ে দিই রেড কালারের পেপার। এখানে রেড কালার, কে কে লাল রং পছন্দ করো, তারা যারা যারা লাল রং পছন্দ করো তারা লাল দিয়ে আটকাতে পারো, আবার যদি অন্য রঙের তোমাদের পছন্দ থাকে সেই কালারও আটকাতে পারো, কিন্তু আজকে আমরা লাল রং দিয়েই শুধু আমব্রেলাটা বানাচ্ছি, ঠিক আছে? আরও কতগুলো লাগিয়ে দিই যেন সাদা রঙটা না দেখা যায়। দেখো আটকে দিচ্ছি, মা বাবা তোমাদের হেল্প করে দেবে এই কাজে, ঠিক আছে? দেখো আবার এখানটাতেও আটকে দিচ্ছি, কাট করে আরও কুচি নিয়ে নিয়ে আমরা আটকে দিচ্ছি। আমাদের আরও লাল রং নেব আমরা, দেখো আটকে দিচ্ছি, প্রায় হয়ে এসছে আমাদের আমব্রেলাটা। যতটা ভালো করে পারবে তোমরা, আবার ছিটছি আমরা কিছুটা রং, দেখো আবার ছিঁড়ে ছিঁড়ে আটকে দিচ্ছি। এটা আমাদের কি তৈরি করছি আমরা? আমব্রেলা। আমব্রেলা মানে কি? ছাতা, তাই তো? আমব্রেলা করছি আমরা। দেখো হয়ে এসছে প্রায় আমাদের ছাতাটা তৈরি। সবাই সুন্দর করে এরমভাবে পেস্ট করবে বাড়িতে যখন বানাবে, ঠিক আছে? একটু ছোট করে দিই, এইখানে আটকে দিই, আর এখানেও আটকে দিই, এখানে কিছুটা আটকে দিই। দেখো আমাদের ছাতার ওপর পোর্শনটা প্রায় হয়ে গেছে। আমরা আমব্রেলার মাথাটা বানিয়ে দিয়েছি ছাতাটার ওপরটা। এবারে আমরা কি করব না, আমাদের ওপরটা তো বানানো হয়ে গেল, এইবারে দেখো আমাদের ছাতার এটা কি ডান্ডাটা, হাতলটা যেটা আমরা ধরবো হাত দিয়ে, সেটা আমরা কি দিয়ে বানাবো? সেটা আমরা ইয়েলো কালার দিয়ে বানাবো, ঠিক আছে? তাহলে আমরা ইয়েলো কালারে আবার এখানটা আঠা লাগিয়ে দিচ্ছি, ইয়েলো কালার দিয়ে আটকে দিই, ছাতার ডান্ডাটা আমরা বানিয়ে দিই, ওকে পেস্ট করে দিই। দেখো ছাতাটা পেস্ট করে দিলাম, এখানে আটকে দিই একটু, এখানেও আটকে দিই। তা আমাদের দেখো ছাতাটা রেডি হয়ে গেছে না? তাহলে আমরা ছাতাটা কি কি রং দিয়ে বানালাম? ছাতার যদি আমরা যেটা কোলাজটা বানিয়েছি এটাকে বলে কোলাজের কাজ। হ্যাঁ, কী দিয়ে বানালাম? আমরা মেক করলাম কালো কালারের পেপার দিয়ে, ছাতা বানালাম লাল রঙের পেপার দিয়ে, আর তার হাতলটা বানালাম ইয়েলো কালারের পেপার দিয়ে। এবার কী হচ্ছে, ছাতাটা কখন আমরা মাথায় দিই? আমরা রোদের সময় মাথায় দিই ছাতা, কিন্তু আমরা এখন বৃষ্টি দেখাচ্ছি না, আমরা বৃষ্টির দিনের সময়, এখন রেইনি সিজন, মেঘ কালো করেছে তাই বৃষ্টি পড়ছে, তাই আমরা একটু বৃষ্টির ফোঁটাও বানিয়ে দিই, দেখতে সুন্দর হবে আমাদের তৈরি জিনিসটা। তাহলে আমরা একটু বৃষ্টির ফোঁটা আমরা নামিয়ে দিই, ঠিক আছে? তাহলে আমাদের রেইনি সিজনের আমব্রেলা বানানো কমপ্লিট। ওকে, সবাই সুন্দর করে বাড়িতে এরমভাবে একটা ছাতা বানিয়ে আমাকে দেখাবে। আর দেখো আমরা লিখে রাখলাম এটা কি বানালাম, আমব্রেলা। আর আমব্রেলাকে বাংলায় কি বলে? ছাতা। থ্যাংক ইউ।